নমস্কার। খবরদার কথা নয় বর্ষাবরণে আজ আমাদের সাথে রয়েছেন সঙ্গীত শিল্পী সামন্তা সাহা। ওনাকে আপনারা চেনেন, এর আগেও আমাদের সহযোগিতা করেছেন। কৃতজ্ঞতা জানাই। বর্ষাবরণের এই লাইন কটি না বললে শুরু ঠিক সেভাবে হয় না। গগনে গরজে মেঘে ঘন বরষা, কুলে একা বসে আছি নাই ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরো ধারা খর পরশা। কাটিতে কাটিতে ধান এলো বরষা। কবিগুরু রবীন্দ্রনাথের কাছে বর্ষা ছিল প্রকৃতি এক অপূর্ব লীলাকে। এই বর্ষা নিয়ে কবি গান লিখেছেন 120টির উপর। সেই আজ বর্ষাকে বরণ করে নেবেন আমাদের অত্যন্ত প্রিয় শিল্পী শ্রীমতী সামন্তা সাহা। শুরু করবেন শ্রাবণেরও গগনেরও হায় বিদ্যুৎ চমকিয়া যায়। শ্রাবণেরও গগনেরও গায় বিদ্যুৎ চমকিয়া যায়। ক্ষণে ক্ষণে সর্বরি শিহরিয়ায় ওঠে হায়। শ্রাবণেরও গগনেরও গায় বিদ্যুৎ চমকিয়া যায়। ক্ষণে ক্ষণে সর্বরি শিহরিয়ায় ওঠে হায়। শ্রাবণেরও গগনেরও গায় তেমনি তোমার বাণী মর্মতলে যায় হানি। তেমনি তোমার বাণী মর্মতলে যায় হানি। সঙ্গপনে ধৈরাজ যায় যে টুটে হায়। শ্রাবণেরও গগনেরও গায় বিদ্যুৎ চমকিয়া যায়। ক্ষণে ক্ষণে সর্বরি শিহরিয়ায় ওঠে হায়। শ্রাবণেরও গগনেরও গায় যেমন বর্ষা ধারায় অরণ্য আপনা হারায়। যেমন বর্ষা ধারায় অরণ্য আপনা হারায়। বারে বারে ঘন রস আবরণে তেমনি তোমার স্মৃতি ঢেকে ফেলে মোর গীতি। তেমনি তোমার স্মৃতি ঢেকে ফেলে মোর গীতি। নিবিড় ধারে আনন্দ বরিশরে হায়। শ্রাবণেরও গগনেরও গান বিদ্যুৎ চমকিয়া যায়। ক্ষণে ক্ষণে সর্বরি শিহরিয়ায় ওঠে হায়। শ্রাবণেরও গগনেরও গান। কবিগুরু এই গানটি লিখেছিলেন তার ৭৯ বছর বয়সে, ১৯৩৯ সালে। গানে শ্রাবণের মেঘ ও বিদ্যুতের চিত্রকলা ব্যবহার করা হলেও কবি যে কোনো জায়গায় স্মৃতির এক বেদনার এবং অন্তরের গভীরে আকুল কাকুতি যেমন এই গানটির মাধ্যমে এসে উঠেছিল। তিনি তার লেখা, তার আবেদন যেন ঝরে পড়েছে মেঘমল্লার রাগের ওপর এই গানটি সুরারোপ করেছিলেন শৈলজারঞ্জন মজুমদার। এবার শিল্পী সামন্তা সাহা তার দ্বিতীয় গান করবেন ওই যে ঝড়ের মেঘে বলে বৃষ্টি আসে। ওই যে ঝড়ের মেঘে কোলে বৃষ্টি আসে মুক্ত কেশে আঁচল খানি দোলে।
দোলে দোলে ওই যে ঝড়ের মেঘে ওরি গানের তালে তালে আমে জামে শিরিষ শালে নাচন লাগে পাতায় পাতায় আকুল কল্লোলে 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 ওই যে ঝড়ের মেঘে আমার দুই আখি ওই সুরে যায় হারিয়ে সজল ধারায় ওই ছায়াময় দূরে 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 আমার দুই আখি ওই সুরে যায় হারিয়ে সজল ধারায় ওই ছায়াময় দূরে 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 ভিজে হাওয়ায় থেকে থেকে কোন সাথী মোর যায় যে ডেকে একলা দিনের বুকের ভিতর ব্যথার তুফান তোলে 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 ওই যে ঝড়ের মেঘে কোলে বৃষ্টি আসে মুক্ত কেশে আঁচল খানি দোলে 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 ওই যে ঝড়ের মেঘে। কবিগুরু এই গানটি লিখেছিলেন 1922 সালে। সবচেয়ে বড় কথা, এই গানটি দেশ বাউল রাগের ওপর তার স্বরলিপি করেছিলেন তার ভাই দিনু। এবার আমাদের শিল্পী তার তৃতীয় গান গাইবেন, আমার প্রিয়ার ছায়ার আকাশে। আমার প্রিয়ার ছায়া আকাশে আজ ভাসে, আমার প্রিয়ার ছায়া আকাশে আজ ভাসে। হায় হায় প্রিয়ার ছায়া আকাশে আজ ভাসে। বৃষ্টি সজল বিষণ্ণ নিঃশ্বাসে, হায় প্রিয়ার ছায়া আকাশে আজ ভাসে। আমার প্রিয়া মেঘের ফাঁকে ফাঁকে সন্ধ্যা তারায় লুকিয়ে দেখে কাকে কাকে। সন্ধ্যা দ্বীপের লুপ্ত আলো স্মরণে তার আসে, হায় প্রিয়ার ছায়া আকাশে আজ ভাসে। আমার প্রিয়ার ছায়া আকাশে আজ ভাসে। মারি ঝরা বনের গন্ধ নিয়া পরশহারা বরণ মালা গাথে আমার
প্রিয়া। বাড়ি ঝরা বনের গন্ধ নিয়া, পরশহারা বরণমালা গাথে আমার প্রিয়া। আমার প্রিয়া ঘন শ্রাবণ ধারায় আকাশ মনের কথা হারায়। আমার প্রিয়ার আঁচল দোলে নিবিড় বনের শ্যামল উচ্ছ্বাসে। হায় আমার প্রিয়ার ছায়া আকাশে আজ ভাসে। আমার প্রিয়ার ছায়া আকাশে আজ ভাসে। কবি ঘন শ্রবণ ধারায় দিনের আকাশ ছেয়ে যাওয়ার পটভূমিতে বিরহী মনের ছবি ফুটেছে এই গানে। বাড়ি ঝরা বনের গন্ধ এবং নিবিড় বনের শ্যামল উচ্ছ্বাসের সঙ্গে প্রিয়ার আঁচল দোলায় দৃশ্যকল্প ফুটিয়ে তুলেছেন আমাদের কবি। এখানে মানবীয় ক্রিয়া এবং বর্ষার প্রকৃতি একে অপরের পরিপূরক হয়ে উঠেছে। 25শে আগস্ট 1938 সালে কবি এই গানটি লিখেছিলেন, যার স্বরলিপি ধরেছিলেন শৈলজারঞ্জন মজুমদার। আমাদের শিল্পী এবার শেষ গান গাইবেন, আমার নিষিদ্ধ রাতে বাদল। আমার নিশীথ রাতের বাদল ধারা, এসো হে গোপনে আমার স্বপ্ন লোকে দিশাহারা। নিশীথ রাতের বাদল ধারা, এসো হে গোপনে আমার স্বপ্ন লোকে দিশাহারা। নিশীথ রাতের বাদল ধারা, ওগো অন্ধকারের অন্তরোধন দাও ঢেকে মোর পরানো মন। অন্ধকারের অন্তরোধন দাও ঢেকে মোর পরানো মন। আমি চাইনে আমি চাইনে আমি চাইনে তপন, চাইনে তারা। নিশীথ রাতের বাদল ধারা, এসো হে গোপনে আমার স্বপ্ন লোকে দিশাহারা। নিশীথ রাতের বাদল ধারা, যখন সবাই মগন ঘুমের ঘোরে, নিয়োগ নিয়োগ আমার ঘুম নিয়োগ হরণ করে। সবাই মগন ঘুমের ঘোরে, নিয়োগ নিয়োগ আমার ঘুম নিয়োগ হরণ করে। একলা ঘরে চুপে চুপে এসো কেবল সুরে রূপে। একলা ঘরে চুপে চুপে এসো কেবল সুরে রূপে। দিও গো আমার চোখের জলের দিও সারা। নিশীথ রাতের বাদল ধারা, এসো হে
গোপনে আমার স্বপ্ন লোকের দিশাহারা, নিশীথ রাতের বাদল ধারা। এসো হে গোপনে আমার স্বপ্ন লোকের দিশাহারা, নিশীথ রাতের বাদল ধারা। তৃষ্ণার্ত প্রকৃতিতে বর্ষার বারিধারা নতুন প্রাণ, শক্তি ও সবুজ রং ফিরিয়ে আনে, যা কবির আত্মাকে কদম ফুলের মতো প্রস্ফুটিত করবে। সেটাকে সামনে রেখে কবি বর্ষাকে উপভোগ করতে শান্তিনিকেতনে জানলার পাশে দিনের পর দিন বসে থাকতেন, দেখতেন, উপভোগ করতেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে বর্ষা ছিল গৃহী, সংসারী ও প্রাণের গভীরে আবেগ জাগানো এক ঋতু, যেখানে বসন্তের মতো চঞ্চলতার চেয়ে বর্ষার স্নিগ্ধতা ও গভীর দীর্ঘশ্বাস বেশি প্রকাশ পেত। তিনি বর্ষাকে সাজাতে এবং বরণ করতে শান্তিনিকেতনে বর্ষামঙ্গল উৎসব চালু করেছিলেন, যা বর্ষার রূপ ও আনন্দকে প্রকাশ করত। বর্ষামঙ্গলে কবি বলেছেন, শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘে ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিল পুরী, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের এই অনুষ্ঠান যেভাবে সহায়তা করেছেন শিল্পী সামন্তা সাহা, তার প্রতি কৃতজ্ঞতা জানাই। আমরা প্রতি সময় প্রতিটি ঋতুতে আপনাদের সামনে উপস্থিত করি। আমাদের আশা আপনাদের এই অনুষ্ঠান ভালো লেগেছে। আজকে এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।